এ ভগবান, কি দুষ্টামি করছিস? হ্যাঁ হ্যাঁ করছিস কি? এগুলা এগুলা কি করছিস? ছোবাগুলো সব বাইর করে দিছিস ম্যাট্রেস থেকে? হ্যাঁ, আয় বাইরে করে এখন শুয়ে আছিস। দেখেন তো কি করলো অত্যাচার। হ্যাঁ, আয় কি করছিস? বিছানাটা ছিঁড়ে ফেলছিস, ম্যাট্রেসটাও ছিঁড়ে ফেলছিস। তোদেরকে না পাঁচুতে এমন মারা মারবো না। কি অত্যাচার করে না সারাদিন বাড়িতে। কি করছিস দেখ তো, এগুলা কি কি করছিস বলতো? কি করছিস এগুলো? বল বল কি করছিস বলতো? হ্যাঁ, তোর নাম এমনি রাখছি নাগা? হ্যাঁ, দুষ্টামি করে রেখে দিছিস। হ্যাঁ, বাবুদের ভাত বসাই দিলাম, মাংস সোয়াবিন বসাই দিলাম। কি হয়েছে ঐশ্বরিয়া রায়, তুমি এখানে চুপচাপ বসে আছো যে? আরেকজন চোখের নিচে। হ্যাঁ, এনার্জি শেষ। সারাদিন আর কত খেলাধুলা করবা, তাই না? এনার্জি শেষ এখন। কি হয়েছে এখানে বসে আছো? বিস্কুট খাবা? হ্যাঁ, বিস্কুট খাবা? বিস্কুট খাবা? দাঁড়াও, সন্ধ্যার বিস্কুট খাবা না? সন্ধ্যার টিফিন। আমার বাবুরা, আমার গুড়িয়া রানী, সন্ধ্যার টিফিন খাবে না? হ্যাঁ, সন্ধ্যার টিফিন খাবে না? বিস্কিট খাবে না? বিস্কিট নিয়ে আসবো চিন্টু? বিস্কিট নিয়ে আসবো? হ্যাঁ, ভাত বসিয়ে দিছি, সোয়াবিন মাংস বসিয়ে দিছি। হ্যাঁ, দাঁড়াও আমি বিস্কুট নিয়ে আসছি। সন্ধ্যা টিফিন খাবা না? সন্ধ্যা টিফিন খাবা না? খাবা? দাঁড়াও তাহলে ছিঁড়ে নি প্যাকেটটা। চলো ওই রুমে চলো, তোমাদের রুমে চলো, তোমাদের রুমে চলো। আসো আসো, তোমাদের রুমে চলে আসো, এখানটা দিব। আচ্ছা, এই যে এগুলো কি বদমাশি করছো? এই যে কি করলা? ছুবা ওবা ফেলা, চারদিকে ছিঁড়ে এড়ে কি করলে? এসব এসব কি করলা? কেন ছিঁড়লা বলো তো? তুমি কেন ছিঁড়লা? হ্যাঁ, তো কত কষ্ট করে তোমাদেরকে খাওয়াচ্ছি আর তোমরা এসব করলা, দুষ্টামি করছো। কোথায় ছুবা বলো তো? এখন কোথা থেকে আবার আর একটা নতুন ম্যাট্রেস নিয়ে আসবো বলো তো? কেন ছিঁড়লা বলো? কেন ছিঁড়লা? বাবার দুঃখ একটুকু বুঝো না? বাবার দুঃখ বুঝো না তুমি? তুমি বাবার দুঃখ বুঝো না? কেন ছিঁড়লে এসব দেখো তো? হ্যাঁ, এত দুষ্টামি করলে হয় বাবা? হ্যাঁ, এত দুষ্টামি করলে হয়? সারাক্ষণ দুষ্টামি করে করে এগুলো ম্যাট্রেসে ছিঁড়ে ফেললাম। পালংটা তো ছিলে, ম্যাট্রেসটাও ছিঁড়লা। বাড়ি কিছু জিনিস রাখবা না নাকি? হ্যাঁ, বাড়ি আর কিছু জিনিস রাখবা না? দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। এক জায়গায় বসো, এক জায়গায় বসো, আমি দিচ্ছি। হয়েছে হয়েছে। আয় আয়, না না না, যুদ্ধ না, যুদ্ধ করে না। খাইছো না? এখন তোমার দিদা দাদু মাসি ওদেরকে দিতে হবে, বুঝছো? তোমাদের খাওয়া দেওয়া হয়ে গেছে, তোমরা এখানে বসে থাকো। আর ম্যাট্রেস আর ছিল না, তখন কোথায় শুবা বলো? আর শুবা নিচে শুবা? হ্যাঁ বলো তো, নিচে শুবা? হ্যাঁ, এইভাবে দুষ্টামি করো যে? হ্যাঁ, তুমি খাইছো না? আবার এই রুমে চলে আসো, ওদেরকে দিতে হবে না নাকি? ওদেরকে বিস্কুট দিতে লাগবে তো, সব তোমরা খেলে হবে? এই সব চলে আসে এই রুমে, সব চলে আসে, মহাযুদ্ধ হবে, মহাযুদ্ধ। বাইরো এই রুম থেকে, বাইরো। না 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 না, এই রুম থেকে বাইরো। চিন্টু মামা কিন্তু রাগি, আর সুন্দরী দাদু খুব রাগি, খুব রাগি কিন্তু। বাইরো না, তোমাদেরকে দিয়ে দিছি আমি বিস্কুট, তোমরা এখান থেকে বাইরো, বাইরো। দেখছো লান্টু কথা শুনে না? হ্যাঁ, তোমার নাতি নাতিনকে বোকা দাও তো, বোকা দাও, নাতি নাতিনকে বোকা দাও। তোমাদের রুমে চলে আসো, দেখো তো হিসু করে দিবে, এখন এখনই হিসু করবে। চলো বাইরো বাইরো বাইরো। সব কি তোমরা খাবা নাকি? ওরা খাবে না? হ্যাঁ, বাইরো বাইরো। না হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে তোমাদের, বাইরো বাইরো। একটু পরে ভাতও খাবা, চলো বাইরো বাইরো।
বাচ্চাগুলোকে ওই রুমে লক করে আসছি, ওয়াশিং মেশিনটা মাঝখানটা দিয়ে বন্ধ করে দিয়েছি, নাহলে এদেরকে খেতে দিবে না। খায় না খায় না খায় না খায় না, চেঁচামি করছে আসার জন্য। তাড়াতাড়ি খায় নে, আয় সুন্দরী, দাঁড়া আমি দিচ্ছি, ওদিকে যাও ওদিকে যাও। খাইছো? খায় না ঘুরিয়ে খায় না, তাড়াতাড়ি খাও না, এই 5টা বিস্কুট খাইতে এত দেরি না। না বাচ্চা হয়েছে, একটু পরে ভাত দিব তো। ওখানে বসো ওখানে বসো, আবার গুড়িয়া রানীর বিস্কুট খাইতে আসছে, হয়ে গেছে। বাইরে কুকুরটা আছে, ওকে তো দিতে লাগবে, ও বসে আছে আমাদের আশায়। এমন চলো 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 চলো, উঠে পড়ো, বিছানায় উঠে পড়ো, উঠে পড়ো। কোথায় বাইরে যাবা নাকি? চলো এখন না, এখনো সময় হয়নি। চলো, না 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 এখনো সময় হয় নাই, চলো। হ্যাঁ বসে থাকো। ও গুড়িয়া রানী, গুড়িয়া রানী তুমি উঠে পড়ো, পালঙের উপরে উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, তোমাকে কামড় দিবে এখন। উঠে চলে আস, চলে আস, ওটা এখন ছাড়া হবে না, 9টা বাজলে ঠিক ছাড়বো, এখন না, বুঝলে তো? এখন উঠে পড়ো, বিছানা উঠে পড়ো, উঠে পড়ো গুড়িয়া রানী, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। উঠবে না, উঠবে না? তোমার বন্ধুকে দিয়ে আসি বিস্কিট। হ্যাঁ ও বসে আছে না একা একা বাইরে। হ্যাঁ বাবা, তোমার বন্ধুকে দিয়ে আসি, একটু পরে ট্যাবলেট খাওয়াই দিব আজকে। হ্যাঁ চুলকানির ট্যাবলেট খাওয়াই দিব। বেশি উৎপাত না? হ্যাঁ ওগুলো ঠিক করো, পরিষ্কার করো, পালংটা পরিষ্কার করো। হ্যাঁ সারাদিন কি আমি কাজকর্ম করতে থাকবো সারাদিন? হ্যাঁ ওগুলো পরিষ্কার করো, কি করছো বিছানাটা হচ্ছে, ওগুলো পরিষ্কার করো, বুঝছো? পরিষ্কার করো ওগুলা। দাঁড়া আমি আসছি। আসো, নো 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 বিস্কিট নো, নো হ্যাঁ নো, আসো আসো আসো, হ্যাঁ নো বিস্কিট, হ্যাঁ নো। আমি চলে যাই কেন? কোথায় যাবা সন্ধ্যা 7টার সময়? ঘুরু ঘুরু করতে? হ্যাঁ ওয়াক করতে যাবা? চলো একটু ওয়াক করো, চলো একটু ওয়াক করলে একটু রোগা হবা তুমি, তাই না চিন্টু মামা? একটু ওয়াক করো, যাও চলো, তোমার বন্ধুর সাথে ওয়াক করো একটু, আসো চলো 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 চলো, একটু হেঁটে আসো, চলো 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 চিন্টু চলো, চিন্টু চলো, হাই চলো, কামড় দিস না বাবা আমার মনাটাকে, চলো চলো চলো, হ্যাঁ চলো চলো চিন্টু চলো চলো, ওয়াক করে আসো একটু। তোমার বাবা এই ট্যাবলেটটা নিয়ে আসলো, বললো খাওয়াইতে, এটাও চুলকানি মিটি ভালো হয়ে যায়। বাবা লান্টু, আজকে সবাই এই ট্যাবলেটটা খাইতে হবে, সবাই মানে যাদের যাদের চুলকানি হচ্ছে, বিশেষ করে এটা চিন্টু মামা তো বাইরে গেল, ও গুড়িয়া রানী ওর পুরো চুলকানি হয়েছে, ভালো হবে কিনা জানি না, তবে খাওয়ায় দেখি। বললো এটা রেজাল্ট ভালো আছে, গায়ে নুন ঝরে না, আর চুলকানিও নাকি ভালো হয়ে যায়। বাবা চুলকানি ঠিক হয়ে যাবে? হ্যাঁ বাবা, হ্যাঁ এই ট্যাবলেটটা খাওয়াবো না এখন? হ্যাঁ
ঢোকলা বাবা খিদা পেয়েছে? টিফিন এখনো দিলাম না, একটু পরে ভাত দিব। হ্যাঁ কালকে দিব বাবা মুড়ি আর দই, সকালবেলা টিফিন হবে তো বাবা? মুড়ি আর দই দিব। একজনে কমেন্ট করে বললো যে মুড়ি আর দই খাওয়াইতে, কিন্তু মুড়িটা তো খায় না, আমরা তো মাঝে সময় মুড়ি খাই, এদেরকে দিই কিন্তু মুড়ি খায় না। দইয়ের সাথে দিলে হয়তো খাইতে পারে। এরা আবার মাংস ছেড়ে কিছুই চিনে না, ছোটোবেলা থেকে মাংসটাই বেশি খাচ্ছি তো, মাংস আর বিস্কিট, ফল ফ্রুট অত ভালোভাবে পায় না। আর যেটা মোটা করে আছে একটু মোটাভাবে, ও একটু বাদাম উদাম খাইতে ভালোবাসে। ও কিন্তু সবাই খায়, যেটা দিই ওইটাই খায়, আর বাকিগুলো কিন্তু অত খায় না। ওদের শুধু মাংস, ওদের প্রিয় খাবার হয়েছে মাংস, মাংস আর বিস্কিট। না বাবা ডিম দিয়ে ভাত দিলে খায় না, মাংস লাগবে। কোথায় বসবি? মার সাথে বসবা, এখানে আসো আসো, মার সাথে গল্প করবা, আসো আসো গল্প করবে, মার সাথে বসে গল্প করবে। হ্যাঁ বাবা কি কি গল্প করবে বলো তো? পূজা আসছে, আর কদিন পরে পূজা চলে আসছে, কি কি তোমরা জামা কাপড় কিনবা, হ্যাঁ ওইটাই গল্প করবা? হ্যাঁ আচ্ছা পূজা আসছে, কে কে কী কী কিনবে বলো? কি কি কিনবে? হ্যাঁ তুমি কি কিনবা বলো? পূজার সময় তুমি কি কিনবা বলো? কি লাগে তোমার? তোমার চাহিদা কি? হ্যাঁ তোমার চাহিদা কি? তুমি বাবাকে বলবা হ্যাঁ আজকে বাবা বাবা পূজা আসছে, আমাদেরকে জামা কাপড় কিনে দিবে, সুন্দর সুন্দর জামা কাপড় কিনে দিবে। হ্যাঁ বাবাকে বলবা, হ্যাঁ মা, হুম বলবা, বাবাকে বলবা। বাবা দেখি দেখি গলা নিচে, আমি এখানে বসলে বস আমার পাশে আসে বসে পড়ে, আমি ঝগড়া করিস না, এটাই একটাই আমার চিন্তা। ফট করে ওদের মাথা গরম হয়ে ঝগড়া করে, ঝগড়া মানে এমনভাবে ঝগড়া করে মানে বলার মতন নাই, দেখে আমার ভয় লেগে যায় এত ঝগড়া করে। গতবার একে কামড় দিছিল, কান উন একদম রক্ত রক্ত করে দিছিল। এইটা এই সুন্দরী ওকে এমনভাবে কামড় দিছে, কানে উনে পুরো রক্ত রক্ত করে দিল। ওই জন্য আমি একটা লাঠি নিয়ে থাকি, লাঠিও পায় না, আর যদি লাঠি রাখি লাঠিটাও ভেঙে দেয়, আমার হাতে থেকে কেড়ে নিয়ে ভেঙে দেয় লাঠিটা। এই জন্য একটা হাতা রাখছি, হাতাটা দিয়ে মারি না জুড়ে, মানে একটু ভয় দেখায় হাতাতে দিয়ে, মানে হাতাটা দেখলে হাতের মধ্যে তখন একটু কন্ট্রোলে থাকে না। এতগুলো কুকুর না সামলানো খুব অসুবিধা হয়ে যায়। তোমার চিন্টু মামা ইয়াতে গেল, হাঁটু হাঁটু করতে গেছে, অনেক মোটা হয়ে গেছে না, তাই এই জন্য হাঁটু হাঁটু করতে গেছে। গুড়িয়া রানী, ও গুড়িয়া রানী কি হয়েছে আজকে চুপচাপ হয়ে আছে? কি বাবা কি কি কিছু বলতে চাও? পূজা আমাদের জামা কাপড় লাগবে? হ্যাঁ কি কি লাগবে? গয়না কি কি লাগবে আমাকে বলছো তুমি? গয়না কি কি লাগবে? গয়না জামা, হ্যাঁ কি কি লাগবে বলো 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 বলো। হ্যাঁ আমি বুঝতে পারছি তো, তুমি মেয়ে না, মেয়েদের চাহিদা অনেক থাকে মার কাছে, না বাবা মার কাছে মেয়েদের চাহিদা অনেক থাকে, তাই তুমি আমাকে বলতে আসছো মামা পূজা হচ্ছে জামা কাপড় কিনে দিবা, তাই না? হ্যাঁ ঠিক আছে তোমার বাবাকে বলবো, তুমি তোমার বাবাকে বলবা। হ্যাঁ আজকে তোমার বাবাকে বলবা। হ্যাঁ হ্যাঁ আরো কিছু বলবা? এখন রেস্ট নিচ্ছ, অনেক গল্প শুনছো, এখন রেস্ট নিচ্ছ? বাবা সুন্দরী, কি যে
এখানে ভাল লাগছে না, মন বসছে না এখানে? হ্যাঁ হ্যাঁ, মন বসছে না এখানে এই রুমে? এসি নাই যে জন্য ভাল লাগছে না? আর ম্যাট্রেস ছিঁড়ে ফেলছে ওই জন্য শুতে ভাল লাগছে না? হ্যাঁ, এটা কি আমার ভুল? এটা তোমার ভুল। তুমি ম্যাট্রেসটাকে ছিঁড়ে ফেললে এইভাবে। হ্যাঁ, ম্যাট্রেসটাকে এইভাবে ছিঁড়ে ফেললে কেন? হ্যাঁ, ম্যাট্রেসটাকে ছিঁড়ে ফেললে কেন তুমি? হ্যাঁ, দেখছো দেখছো কি বদমাশি করে? হ্যাঁ, আয় আয় আয়, তো বদমাশি আরও বেশি করবে, আরও ছিঁড়ে ফেলবে রাগ করলে। যেটুকু আছে ওইটা আর থাকবে না। চল আয়, তুলে আসিস না, তুলে না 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 না, আয় আরে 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 বাবা রে বাবা, পায়ে ব্যথা পেলাম আমি। চলো চল, আয় আয় এদিকে, চল আয় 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 এখানে আয়, চল আয়। এত সুন্দর ম্যাট্রেসটাকে ছিঁড়ে ফেললি, পালংটাও ছিঁড়ে ফেললি। হ্যাঁ, মার জন্য জায়গা রাখিস না শুবার জন্য। কত কষ্ট করে শোই আমরা। তোর বাবা এখানটা তোদের মাঝখানে শোয়, আর আমি এখানটা শোই। কত কষ্ট করে শোয়। দুঃখ তো বুঝিস একটু, দুঃখ বুঝিস না? ছেলে নাকি মা বাবার দুঃখ বুঝে, তুই তো বুঝিস না। গুড়িয়া একটু তা বুঝে না বাবা। আমার গুড়িয়া রানী, আমার গুড়িয়া রানী কোথায়? রাগ করে না বাবা, রাগ করে না, রাগ করে না, না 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 না। দেখছিস, তোকে ভালোই বাসে না, তো দুষ্ট করেছে ওই জন্য সুন্দরী তোকে দেখতেই পারে না। তো দুষ্ট ছেলে যে, সুন্দরী ভালোবাসে না তোকে, দেখছিস? আজকে ও একে কামড় দিল। বাবা, দিদা তোমাকে কামড় দিল না? হ্যাঁ, সামান্য একটা বিস্কুটের টুকরার জন্য কামড় দিল তোমাকে। দেখি মলমটা লাগিয়ে দিই, দেখি কোন দিকে কামড় দিছে। হ্যাঁ, এইদিকে না? দেখি ঘুরিয়ে দেখি, ঘুরিয়ে দেখি, একটু সরা, কোন দিকে কামড় দিছে। কি বলবো না, ভয় তো পাশে না। হ্যাঁ, আয় না গা, সর, দেখি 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 দেখি। দাঁড়া দাঁড়া, তো ঘুরিয়ে রানি, দাঁড়া দাঁড়া, এখানটা কামড় দিছে। দাঁড়া, এখন একটু ভাল লাগবে। দদনটা খুব রাগী, সামান্য একটা বিস্কুটের জন্য কি কামড় দিল ওকে। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ। আয় আয়, তুই যদি আজকে থেকে ওকে কামড় দিছিস তাহলে দেখিস, দেখিস। ঘুরে নিয়ে আসো, চলে আসো। আর মলম দিব না, মলম দেওয়া হয়ে গেছে। চলো চলো, উপরে উপরে বসে পড়ো, চলো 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 চলো, হ্যাঁ চলো। এন্দুর খুঁজে, সবসময় এন্দুর খুঁজে। এন্দুর তো নাই এখানে, চলে গেছে এন্দুর, চলে গেছে এন্দুর, নাই এন্দুর, নাই, চলে গেছে। কোথায় পালাইছে এন্দুর? হাঁটু হুটু করে আসলা, ওয়াক করলা, ওয়াক ওয়াক করলা। চলো তাই, আসো আসো, চলো চলো চলো। সবাই বিস্কুট খেয়ে নিছে, তুমি তো খাও নাই। সন্ধ্যার টিফিন সবাই খেয়ে নিল। আসো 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 আসো, তুমি টিফিন খাও নাই, সবাই খেয়ে নিছে। আসো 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 আসো, চলো চলো। তোমার বন্ধু খেয়ে নিছে, চিন্তা করতে হবে না, তোমার বন্ধুকে দিয়ে দিছি টিফিন। চলে আসো চলে আসো, চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো। তুমি টিফিন খাও নাই না, সবাই খেয়ে নিল। চলো। আমার চিন্টু মামা কত অ্যাক্টিভ, দেখছিস? তুই দদনকে দেখ, হাঁটু উটু করে আসে, কি সুন্দর, ওয়েট কমানোর জন্য। আর কদিন পরে ওয়েট হয়ে যাবে তোর দদনের। হ্যাঁ, তোর দদন কত স্মার্ট হয়ে গেছে দেখ, প্রতিদিন হাঁটু হাঁটু করে।
কোথাও যাবে না, সিধা মাথা নিচু করে হাঁটু করবে, সিধা হাঁটু করে বাড়িতে চলে বসে থাকবে বারান্দায়। দাঁড়াও, আমি বিস্কিট নিয়ে আসছি, সবাই খেয়ে নিছে, তুমি খাও নাই। কিন্তু বাবা কেন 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 তোমাদের টিফিন হয়ে গেছে, বুঝলে তো? তোমাদের টিফিন হয়ে গেছে। তোমার চিন্টু মামা ওয়াক করতে গেছে, তোমরা তো ওয়াক করতে যাও না, সারাদিন এসি রুমে শুয়ে থাকো, বসে থাকো, সারাদিন পালংটার মধ্যে বসে থাকো। হ্যাঁ কেন? এই তো হয়ে গেছে তো, এই তো ঝগড়া হয়ে গেল তো, খালি ঝগড়া। কোথায় বাড়ি যাবা? বাড়ি যাবা? চলো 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 চলো, একসাথে সবগুলো গেলে অসুবিধা হয়ে যায়। চলো আসো আসো, টিস্যু করবা? চলো চলো, টিস্যু করলে আসো আসো। হয়ে গেছে ঝগড়া শুরু? হ্যাঁ, মা বকছে না বলে ঝগড়া শুরু হয়ে গেছে। তুই এখানে চলে আসলি? ওই নাগা দাদা তো খুব দুষ্টামি করে না? আয় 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 এদিকে আয়, আমার পাশে আয়, আয় এদিকে, এর বসবি, আয় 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 আয়। খুব দুষ্টামি করে ওই নাগা কুকুরটা তোকে এমন পাছার মধ্যে তোকে কেউ দেখতে পারে, আমার চিন্টু মামা দেখতে পারে না। সারাক্ষণ সবাই পিছনে দুষ্টমি করতে থাকবে। এতে ওর নুমগুলো টানে খেয়ে ফেলিস না, ওর নুমগুলো সব ছিঁড়ে ফেলছিস তুই টেনে টেনে পিছন দিক থেকে। তোকে দেখতে পারে না চিন্টু মামা, তোকে খুব দুষ্ট, তুই সাংঘাতিক দুষ্ট। আমি লাঠি দিয়ে একটু ভয় দেখলে আমার হাতে থেকে লাঠি কেড়ে নিবে, লাঠি টুকরা টুকরা করে ফেলে, ওই জন্য আমি হাতা নিছি। এমন দুষ্টামি তুই করিস? হ্যাঁ, এমন দুষ্টামি করিস তুই? চিন্টু মামাকে বিরক্ত করিস না, বলে দিলাম। ওর গায়ের নুমগুলো টেনে টেনে নাগা সব খেয়ে ফেলে। কি ইন্টারেস্ট পায় কি জানি। ওকে তাকায় রয়েছে কখন আমি নুমগুলো টানবো আর খাবো। পাছুর থেকে বেশি নুম টানে। ভাতগুলা খুব গরম, তাই ঠান্ডা বাজে না, ফ্যানের সামনে রাখিয়ে দিলাম, নাহলে অনেক সময় লাগে, প্রায় 1 ঘন্টা পার হয়ে যায় ভাত ঠান্ডা হতে হতে। আর 20 মিনিট লাগবে ঠান্ডা হতে, বুঝছে তো? ভাত ঠান্ডা তো আর 20 মিনিট লাগবে। ততক্ষণে একটু শান্তিভাবে থাকো, সবাইকে শান্তিতে থাকতে দাও। আর চিন্টু মামাকে একদম বিরক্ত করবা না, বুঝলা? ভাত ঠান্ডা হতে দিলাম, আসো চলে আসো। ভাত ঠান্ডা হয়েছে কিনা দেখে আসো, যাও। ওরে যাবা না? এখান থেকে দেখে থাকবা। তুই কেমন করে বুঝবা ভাতটা ঠান্ডা হয়েছে কিনা?
হ্যাঁ দেখে আসো, যাও যাও দেখে আসো, ভাত ঠান্ডা দিলে বলবা আমাকে। কথা শুনছে আবার, ভালো আছে আমার ছেলেটা। এমনি বলি আমি দুষ্টু, দুষ্টু না তো? না বাবা, আমার কথা কি শুনছে, মার কথা শুনছে। ভাত ঠান্ডা হচ্ছে কিনা দেখে আসে। দেখছো বাবা, নাগা ভালো আছে। আর চিন্টু, নাগা ভালো আছে, বুঝলা? খায়ানো আগে, তোমার ওগুলা খায়ানো, তারপরে তুমি। দেখি নাগা খায়ানো, তাতেই খায়ানো। কি যে চুপচাপ থাকো, মা দিবে না, মা দিবে না ভাত। একদম চুপচাপ থাকো, একদম ঝগড়া উগড়া করবে না, শান্তিভাবে থাকো। খিদে পেয়েছে? ভাত খাবা? তোমার দাদা তোমার দিদি তো ভাত খায়, শুয়ে আছে। ভাত খাবা? আসো, দরজা খুলছি। চারজন থেকে বেশি না, জায়গা হবে না। একদম আস্তে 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 আস্তে, দেখি দেখি দেখি। আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ, বাস। আর না, চারজনকে দিব, চারজনকে দিব। দাঁড়া, আমি ভাত আনতেছি। আর রান্না করে কোথায় যাচ্ছ? আরে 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 আরে, মাথা খারাপ হয়ে গেছে মানে। আরে দাঁড়া, আমি ভাত, আরে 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 আরে, ভাত খুঁজছে। ভাত কোথায় গেছে? ভাত কোথায় গেছে? আরে দাঁড়া দাঁড়া, আমি আনতেছি তো, আমি আনতেছি, ভাত আনতেছি। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ওদিকে যাও। হ্যাঁ ওদিকে যাও, আমি ভাত আনতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরেই বেড়াচ্ছে ভাতের গামলাটা, ঘুরে বেড়াচ্ছে। কোথায় গেছে ভাতের গামলাটা? কোথায় গেছে ভাতের গামলাটা? কোথায় গেছে ভাতের গামলাটা? কোথায় কই ভাত? ভাতু কই? যা, সবাই খেয়ে ফেলছে, তোমাদের ভাতু নেই। হ্যাঁ, তোমাদের ভাতু কই? ভাতু, চিন্টু মামা ভাতু কই? না বাবা, মা নিয়ে আসছে। হ্যাঁ ভাত মা নিয়ে আসছে। দাঁড়াও দাঁড়া, তোকে একটু পরে ভাত দিব। আজকে ভাত তোর জন্য হয় নাই, তোর জন্য আবার বসালাম ভাত। তুই একটু 10 মিনিট এখানে বসে থাক। হ্যাঁ হ্যাঁ, চলো এদিকে, খাওয়া শেষ, চলে চলে এদিকে আয়। চলো, বাড়ি যাবা হিসু করতে? হিসু করছো? চলো তাহলে ভিতরে চলো, চলো চলো চলো, হিসু করে নিছো যখন, চলো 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 চলো। তোমার জন্য একটু পরে ভাত আনবো। হ্যাঁ, ভাত বসাইছি এখন। আসো, রুমে চলে আসো। চলো চলো বাবু, চলো উপরে উঠো, উপরে উঠো। হ্যাঁ, তোমাদেরকে এখন ওষুধ খাওয়াতে হবে। গুড়িয়া রানীকে দে, গুড়িয়া রানী পাটা দেয়, কি হয়েছে? হ্যাঁ, পাগুলো ওষুধ খাইতে হবে, বুঝছো? তোমার বাবা ট্যাবলেট টানছে না, ওই ট্যাবলেট এখন খাইতে হবে। চলো, কি হয়েছে? মাকে ধমকি মারিস, মাকে ধমকি মারিস? চলো আয়, রাগ করে না, বসে থাক। পরে আমি বিছনার চাদর চেঞ্জ করব, এখন বসে থাকো। তোমার বাবা আসো। হ্যাঁ বাবা, গুড়িয়া রানী চুলকায় না বাবা? ও বাবা, ওকে মলম লাগাই দিলে বস হয়ে গেছে, সব খেয়ে ফেলে, জিভ দিয়ে চেটে চেটে মলমগুলো খেয়ে ফেলে। তোমাকে চোখের ওষুধ দিই নাই না আজকে? দাঁড়াও, চোখের ওষুধ নিয়ে আসে। চোখটা একটু ফুলছে মনে হয় ওষুধটা দেওয়ার পর থেকে। চোখটা খোলা, দাঁড়া আমি ধরছি। তোমার বাবা আসলে কিন্তু বিছনার চাদর সব চেঞ্জ করবো, ঝাড়বো,
বুঝলা, নেমে যাবা। আনছি তো, নামতে চাও না তুমি। কে দরজার উপরে কে? আসো, চলে আসো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ চলে আসো। চলো বিছানার উপরে উঠে পড়ো, বিছানার উপরে উঠে পড়ো। হ্যাঁ উঠে পড়ো, বিছানার উপরে উঠে পড়ো, উঠে পড়ো তাড়াতাড়ি, শীঘ্রই উঠে পড়ো। চিন্টু মামা হাঁটতে গেছে, ও একটু হাঁটাহাঁটি করে। আগে ওয়েটটা আরও বেশি ছিল, ও একটু হাঁটাহাঁটি করে, এখন ওয়েটটা একটু কমছে। খাওয়া দাওয়া করে একটু হাঁটে আমার চিন্টু মামা, তারপর হাঁটে হেঁটে বারান্দার মধ্যে বসে থাকে। চিন্টুর বালু ছাড়াও শুতেই চায় না চিন্টু মামা। কুকুরটাকে ভাত দিয়ে আসি, বাইরে বসে আছে কুকুরটা। আগে গুড়িয়াকে খাওয়াবো, ওষুধটা এই রুমে সবগুলাকে খাওয়াই দিই। পুরা নুন ঝরতেছে আর চুলকানি। খায় না গুড়িয়া, খায় না, ভালো হয়ে যাবে। হ্যাঁ বাবা, সবাই খাওয়াই জানো। চিন্টু খাবে এখন ওষুধ, চিন্টুই তো ওষুধ খাচ্ছে। আ করো বাবা, পালাচ্ছে বলে। আ করো। এখন কাকে খাওয়াবো? ও সুন্দরী, আজকে আছে ও বকলা আরেকটা। চুলকানি হচ্ছে না আবার? বাস, না তুই খানে, সবাই খায় নিচ্ছে। হ্যাঁ নিচে রয়ে গেল, আবার নিয়ে আসি তাহলে। হ্যাঁ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। হ্যাঁ তাও রয়ে গেল একটু ভালো। রয়ে গেল এরকম ভাল লাগে না, বলেন তো? এরকম বদমাশি করলে ভাল লাগে? হ্যাঁ চলো ভালো ছেলে, তুমি ভালো ছেলে না? তুমি ভালো ছেলে না নাগা?
না গা, তোমাকে কত ভালোবাসে, বলেছে কেন মারছো ওকে, মারো না, একটা পেপার দিয়ে মারো। দেখো তো তোমার বন্ধু বান্ধব তোমাদেরকে কত ভালোবাসে, বাংলাদেশ থেকে তোমার জন্য কমেন্ট করছে, দেখো কত ভালোবাসে। ওষুধটা খায় না? লাড্ডু দাঁড়া, একটু সবুর কর, আমি এটা ঝাড়া নি। তুই শুয়ে পড়ছিস বাবার সাথে? লাড্ডু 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 আয়, বিছানাটা ঝাড়া দি। দাঁড়া দাঁড়া দাঁড়া, শুয়ে জেনে পাগল হয়ে যাচ্ছিস আর ওরা বাবার সাথে। হ্যাঁ দাঁড়া, তুই বিছানাটা করে দি। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু সবুর কর।